ঘুমটা দেওয়া সকালটি ছাড়িয়ে হারিয়ে যেতে দিও না আমার প্রিয় বৌমাটি। পারি না কখনো। রসে হাস্যে মাতৃত্বে রূপে রঙে নিজেকে ছড়িয়ে দিয়েছিলে এই সংসারে। সংসারে ছিল তুমি মা, বাহিরে ছিল তুমি ছোট ছোট ছেলে মেয়েদের কাছে মাতৃরূপী ড্রয়িং টিচার। মায়ের অকৃপণ আপন করে নিয়েছিলে সবাইকে। রাত্রির ঘুমটি ভেঙে জেগে ওঠে দেখা যেত তাকে রান্নার ঘরটিতে, ঘরের প্রতিটি ব্যক্তির পছন্দের রান্নায় ব্যস্ত এই কর্মরত বৌমাটি আমার পুত্রবধূ। হঠাৎ করে পৌঁছে গেলাম কল্পলোকের রাজ্যে। অন্তরের আড়াল থেকে সত্যটাকে চিরকালের মতো মুছে দিয়ে তুমি চলে গেলে কেন বলে দাও না আমার বৌমা। অগ্নিশালায় জ্বালিয়ে দৃষ্টি মুছে দিয়ে স্বামী সন্তানের ভিতর দুঃখের ছবি এঁকে দিয়ে চিরদিনের জন্য চলে গেলে তুমি। ধর্মের সংজ্ঞায় আছে পরলোকে গেলে নাকি সে আর ফিরে আসে না। স্মৃতির ঝাঁপিটি খুলে চোখের সামনে দেখতে পাই তোমাকে দোলা দোলা। আমি আসছি, তোমার ডাক আমি শুনছি। আকাশে বাতাসে দোদুল দোলায়, তরু ছায়ায়, প্রজাপতির পাখায়, হৃদয়ের প্রতিটি স্পন্দনে শুনতে পাচ্ছি সর্বদা তোমার করুণ বাঁশির আহ্বান। আমাদের দেউড়ির 3টি দরজা, আমার রক্ত দিয়ে গড়া এই সম্পদ। যখনই তোমার ইচ্ছে হবে চলে এসো দরজা খুলে। তুমি তো নিজেই ইচ্ছা করে মায়ের বন্ধন ছিন্ন করে কল্পলোকে চলে গিয়েছ। প্রথম দরজাটি দিয়ে তোমার যখন মনে হবে চলে এসো। পিছু টান রেখে তুমি কেন স্বল্পলোকে চলে গেলে? তোমার মতো ভাগ্যবতী সন্তানের মা দেখা পাওয়া দুষ্কর। তুমি তো রাজরানী, তাই পেরেছ গল্পলোকের আসনটি নিতে। আমরা সবাই মাটির মানুষ, কেবল বুঝি মায়া, তাই হলো না এই বয়সে সংসার ছাড়িতে আমার। কান্না কবু কখনো না হাসি, এসব তো নয় কারো অধীন। জন্ম মৃত্যুর লীলাটি হলো ভগবানের হাতে। আমরা শুধু তার পায়ের ধুলো হয়ে আছি। তবে শেষ কথা, যেখানেই তুমি মা থেকে থাকো, ভালো থেকো, আনন্দে থেকো। মনের মধ্যে মনকে রেখে আমরা অধরাকে ধরতে চাই, এটাই আমাদের প্রকৃতি। কল্পলোকের আসনটি তুমি বৌমা তোমার পছন্দ মতো বেছে বসতে তোমার অসুবিধা হয়নি, তাতে আমি নিরবধিজ্ঞ।